Welcome to reality. Welcome to eTouch English Point. Welcome to English Basic Grammar. Hello, my friends. Today I am explaining a serious topic, that is conjunction and linker. In my previous video, I had already clarified conjunction to you. I had given a detailed explanation regarding conjunction and types of conjunctions. But আজ আমি conjunction and linker নিয়ে আলোচনা করব। ইউজুয়ালি আমরা conjunctionকে লিঙ্কার হিসেবে জানি, তাই তো? কারণ conjunction এর বাংলা সংযোজক অব্যয়পদ, whereas linker এর বাংলাও তাই দাঁড়ায়, অর্থাৎ সংযোজনকারী বা সংযোজক। ডিফারেন্সটা একটা জায়গাতে, কনজাংশনকে আমরা বলছি সংযোজক অব্যয়পদ, whereas লিঙ্কারকে শুধু সংযোজক বলবো। Conjunction is a linking word. Linker is also a linking word. So apparently both of them look same, but there is a subtle difference between the two. আপাতভাবে একই মনে হলেও এই দুইয়ের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। In English grammar, linkers, usually known as conjunctions or transition words, are words that connect ideas within or between sentences, showing relationships like cause and effect, comparison, time, etc. Usually, linkers enhance the spirit of a paragraph, the clarity among different sentences of a paragraph. একটি প্যারাগ্রাফ বা কোনো একটি অনুচ্ছেদে বিভিন্ন সেন্টেন্সের মধ্যেকার একটা রিলেশনশিপ তৈরি করে, একটা ক্ল্যারিটি তৈরি করে, মাধুর্য ঘটায়, বিউটিফাই করে। লিঙ্কার্সের রোল বা ভূমিকাটাই হলো প্যারাগ্রাফের মাধুর্য বা সৌন্দর্য বৃদ্ধি করা, একঘেয়েমি দূর করা। এখন আমরা কনজাংশন সম্পর্কে ডিটেলসে জেনেছি, সেই সমস্ত কনজাংশনকে আমি লিঙ্কার বলতেই পারি, বাট অনেক লিঙ্কার্স আছে যাদেরকে আমরা কনজাংশন বলতে পারি না। সো ইন আ নাটসেল, all the conjunctions are linkers, but all the linkers are not conjunctions. সমস্ত কনজাংশনই হলো লিঙ্কার, কিন্তু সমস্ত লিঙ্কার কনজাংশন নয়। ডিফারেন্সটা আমি একটু স্কেচ আউট করছি। সো ফ্রেন্ডস, দেখো আমি একটি চার্ট এর মারফত conjunction and linker এর মধ্যেকার ডিফারেন্সটা তুলে ধরেছি। The differences between conjunction and linker. Number 1, conjunction joins words, clauses or sentences. Conjunction usually কোনো একটি সেন্টেন্সের মধ্যেকার ওয়ার্ড, ক্লজ বা পার্ট অফ আ সেন্টেন্সকে জয়েন করে, whereas linker joins consecutive sentences to help maintaining flow. যেখানে লিঙ্কার কি করে, পরপর কয়েকটি সেন্টেন্সকে ফ্লো বা ধারাবাহিকতা, প্রবাহমানতা মেনটেন করার ক্ষেত্রে সাহায্য করে এবং একটির সঙ্গে আরেকটি সেন্টেন্স এর মধ্যেকার একটা রিলেশন তৈরি করে, কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সে ডিফারেন্ট সেন্টেন্স। নেক্সট, নাম্বার 2, used within a sentence. Conjunction মূলত কোনো একটি সেন্টেন্সের মধ্যেই ব্যবহৃত হয়, সেন্টেন্সের বাইরে নয়, whereas linker used between two sentences. Linker দুটি আলাদা আলাদা বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। এক্সাম্পল,
রাম অ্যান্ড রহিম আর গুড ফ্রেন্ডস। রাম অ্যান্ড রহিম গুড ফ্রেন্ডস, এই যে সেন্টেন্সটি, এখানে অ্যান্ড কনজাংশনটি অন্য কোনো সেন্টেন্সের পার্ট নয়, একটি মাত্র সেন্টেন্স, রাম অ্যান্ড রহিম আর গুড ফ্রেন্ডস, সেখানে ব্যবহৃত হয়েছে দুটি ওয়ার্ড বা দুটি নাউনকে কানেক্ট করতে। Whereas লিঙ্কারের ক্ষেত্রে দেখো, মিস্টার রয় ওয়েন্ট দেয়ার, মিস্টার রয় সেখানে গিয়েছিলেন, একটি সেন্টেন্স হলো। দেন হি এক্সপ্রেসড হিজ উইশ, তারপর তিনি তার ইচ্ছা প্রকাশ করেছিলেন, এটি কিন্তু আরেকটি আলাদা সেন্টেন্স। Thereafter he was denied, পরবর্তীতে তাকে বিতাড়িত করা হয়েছিল বা তাকে ঠিক গ্রহণ করা হয়নি। তো এখানে আমরা তিনটে সেন্টেন্স পাচ্ছি। তিনটে সেন্টেন্সের মধ্যে দেখো লিঙ্কার ব্যবহৃত হয়েছে দেন, thereafter, কখনো নেক্সট, কখনো আফটার দ্যাট, কখনো অ্যাট লাস্ট, কখনো অ্যাট ফার্স্ট। এই ধরনের লিঙ্কার ব্যবহৃত হচ্ছে দুই বা ততোধিক সেন্টেন্সের মধ্যে। ইউজুয়ালি এটা কেন করা হয়? এটা একটি প্যারাগ্রাফ বা কোনো রাইটিং স্কিল বা স্পিকিং এর ক্ষেত্রে একটা ফ্লো, প্রবাহমানতাকে মেনটেন করা হয়। সো গাইজ, তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়েছে কনজাংশন অ্যান্ড লিঙ্কার ডিফারেন্স। আমরা কিন্তু ইউজুয়ালি কনজাংশন অ্যান্ড লিঙ্কারের মধ্যে তেমন কোনো ডিফারেন্স খুঁজি না। আমি আগেই বললাম, all the conjunctions are linkers, but all the linkers are not conjunctions. এখন লিঙ্কার বিভিন্ন প্রকারের হতে পারে, অর্থাৎ বিভিন্ন রকম লিঙ্কার আমরা দেখতে পাবো, যে লিঙ্কারগুলো বিভিন্ন রকমের পারপাস সলভ করবে। আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। লিঙ্কার্স, specifically types of linkers. There are many types of linkers. Number one, cause and effect, কারণ এবং ফলাফল বোঝায় এমন লিঙ্কার্স। সো সুতরাং, therefore, সুতরাং, as a result, ফলত, এগুলি সবই কজ অ্যান্ড ইফেক্ট পারপাসটাকে সলভ করে। নেক্সট, কম্পারিজন, তুলনামূলক ক্ষেত্রে, লাইক, জাস্ট অ্যাজ, সিমিলারলি, এই ধরনের লিঙ্কার ব্যবহার করা হয়। কন্ট্রাস্ট বা বৈপরীত্য বোঝাতে কিছু লিঙ্কার্স ব্যবহৃত হয়, যেমন বাট, হিজ পো বাট অনেস্ট, একটা বৈপরীত্য বোঝানো হচ্ছে। হিজ ফাদার ইজ টল বাট হিজ শর্ট, এক্ষেত্রে একটা বৈপরীত্য বোঝাতে বাট এই লিঙ্কার্স ব্যবহৃত হয়। একইভাবে অলদো, হাউএভার, এই সমস্ত লিঙ্কার্সগুলো কন্ট্রাস্ট ক্রিয়েট করতে ব্যবহৃত হয়। নেক্সট, টাইম, দেন, while, as, before, এই সমস্ত লিঙ্কার্সগুলোই কোনো না কোনো টাইমকে এক্সপ্রেস করে। অ্যাডিশন অ্যান্ড অলসো ইন অ্যাডিশন, এই ধরনের কিছু লিঙ্কার আছে যেগুলো একটির সঙ্গে আরেকটির একটা সংযোজন বা পরম্পরা রক্ষা করতে ব্যবহৃত হয়। নেক্সট, এক্সাম্পল, উদাহরণ দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু লিঙ্কার ব্যবহৃত হয়, যেমন সাচ অ্যাজ, ফর এক্সাম্পল, ইত্যাদি। সিকোয়েন্স, ঘটনা পরম্পরা, পরপর, স্টেপ বাই স্টেপ, স্টেজ আফটার স্টেজ, কিভাবে কিছু লিঙ্কার্সের মাধ্যমে সেন্টেন্সগুলোকে তুলে ধরা হয়। ফার্স্ট, ফার্স্ট অফ অল, নেক্সট, দেন, অ্যাট লাস্ট, এই ধরনের কিছু লিঙ্কার্স যেগুলো সিকোয়েন্স বলতে ব্যবহৃত হয়। অ্যান্ড ফাইনালি, সামারি, কোন একটা সার সংক্ষেপের ক্ষেত্রে বা কনক্লুশন টানার ক্ষেত্রে, উপসংহার টানার ক্ষেত্রে আমরা কিছু লিঙ্কার্স ব্যবহার করি, যেমন ফাইনালি ইট ইজ ডান, ফাইনালি, দিস ইজ a linker and is used in case of summary. In conclusion, এই লিঙ্কারটিকেও আমরা অনেক সময় কনক্লুশন দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এমনই কিছু লিঙ্কার সম্পর্কে আজকে আমরা এই ক্লাসে জানলাম। মাই ডিয়ার ফ্রেন্ডস, আশা করছি যে উদ্দেশ্য নিয়ে, যে সৎ লক্ষ্য নিয়ে আমি তোমাদের কাছে এই ক্লাসটিকে তুলে ধরলাম,
আশা করি সে উদ্দেশ্য সাধিত হবে। I hope the confusion between conjunction and linker is already clear to you. That's why ভিডিওটি নিজেরাও ফলো করো, তোমাদের ফ্রেন্ড সার্কেলে আরো বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ। স্টে টিউনড, স্টে ব্লেসড।